তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে খুব ভালো আছি। তো বন্ধুরা, টেকনিক্যাল সোবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার আজকের নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করতে চলে এলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু হচ্ছে যারা রিংটোন লাভার তাদের জন্য। তো বন্ধুরা, আজকে এমন একটা অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দেবো না, তোমাদের হচ্ছে সব নতুন 2022 সালের নতুন রিংটোন তোমরা পেয়ে যাবে খুব সহজে। এবার কি করে ডাউনলোড করতে হবে বা কী করে কী করতে হবে, অ্যাপসটা কোত্থেকে পাবে, কী করে ডাউনলোড করবে না করে আমি ভিডিওটা এখন শেষে বলে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, টেকনিক্যাল সোবন আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আমাদের এখন অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো বন্ধুরা, আমি এখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওপেন করে দেখতে পাচ্ছ বেস্ট মোবাইল রিংটোন। তো বন্ধুরা, এখান থেকে তোমরা নতুন রিংটোন পাবে। এরকম রিংটোন পাবে যে তোমার মোবাইলে কেউ যদি ফোন করে নেক্সট টাইম ওরা বলবে যে তোরা কী করে ডাউনলোড করি বা কোত্থেকে রিংটোনটা পেলি। তো বন্ধুরা, আমি এখন সেট অপশন দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানে সেট আপ, তো আমি এখানে সেট করব। তো বন্ধুরা, এখানে সেট করার পর তোমাদের এখন অপশন একটা দেখতে পাচ্ছ। বন্ধুরা, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি একটুখানি। তো বন্ধুরা, এখানে রিংটোন বলে একটা অপশন দেখতে পাচ্ছ। তো তোমরা সিম্পলি এখানে টাচ করবে। টাচ করার পর তোমাদের একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এখানে অনেক রকমের পেজ শো করবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অ্যালার্মের রিংটোন পেয়ে যাবে, গুড রিংটোন, তোমরা এখানে অনেক অ্যাভেলেবল রিংটোন পেয়ে যাবে। তোমরা এখানে কমেডি রিংটোন পেয়ে যাবে, ফানি রিংটোন পেয়ে যাবে। এখান থেকে তোমরা অ্যাভেলেবল রিংটোন পেয়ে যাবে, এস এম এস টোন পেয়ে যাবে। তো বন্ধুরা, এবার তোমরা এখান থেকে কীটা সেট করতে চাইছো? তোমরা জানো আমি একটা সেট করতে চাইছি 2021-এর বা কি 2022-এর যে কোনো একটা রিংটোন। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু নতুন আপডেট পেয়ে যাবে, দিনের রোজের পর রোজ তোমরা এখানে রিংটোনের আপডেট পেয়ে যাবে। 2022 সালে যেসব সং বা যেসব মিউজিক এসছে সেই সব মিউজিক থেকে তোমরা এখান থেকে রিংটোন পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন বলিউডে এখানে টাচ করছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমি বলিউডে টাচ করছি। তো বন্ধুরা, এবার এখান থেকে তোমরা অ্যাভেলেবল রিংটোন পেয়ে যাবে এখান থেকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমি এখন গুড রিংটোনে টাচ করবো। তো এই গুড রিংটোনে আমি টাচ করবো। তো বন্ধুরা, এখানে টাচ করলে তোমরা এখান থেকে অ্যাভেলেবল রিংটোন পেয়ে যাবে। এখান থেকে তোমরা অ্যাভেলেবল রিংটোন পেয়ে যাবে। তো বন্ধুরা, এবারে তোমরা এখান থেকে চাইতে পারো যে আমি কী করে রিংটোন সেট করবো না করবো। তো বন্ধুরা, আমি তোমাদের সব কিছু দেখিয়ে দেবো, কী করে ডাউনলোড করতে হবে না করতে হবে, কী করে সেট করতে হবে বা কী করে অ্যালার্মে সেট করতে হবে, কী করে না নোটিফিকেশানে কী করে সেট করবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা এই যে রিংটোনগুলো বেশি সেকেন্ডে নয়, 30 সেকেন্ডে 40 সেকেন্ডের রিংটোন এগুলো। তো বন্ধুরা, আমি এখন কোনো একটা এতে টাচ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এটাই টাচ করব। তো বন্ধুরা, টাচ করার পর দেখতে পাচ্ছি এখানে আমার যেটা দেখাচ্ছে সেট রিংটোন, তারপরে নোটিফিকেশান সাউন্ড, অ্যালার্ম রিংটোন। তো বন্ধুরা, এখান থেকে তোমরা কী করবে, জাস্ট এখানে নোটিফিকেশান সাউন্ডে এখানে তোমরা নোটিফিকেশান রিংটোনে এখানে তোমরা সিম্পলি টাচ করবে। টাচ করার পর তোমাদের এখানে নতুন যেহেতু অ্যাপ্লিকেশান ডাউনলোড করবে, এখান থেকে তোমাদের যেটা যাবে সেটা পারমিশন যাবে। তোমরা পারমিশন এখান থেকে জাস্ট অ্যালাউ করে দেবে। তো বন্ধুরা, অ্যালাউ করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আরেকবার সেট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অ্যালাউ করার পর আরেকটা অপশান আসবে, তোমাদের এই অ্যাপসটা তোমাদের পারমিশন চাইতে বলবে। তোমাদের যেহেতু এটা অফ করা থাকবে, তোমরা সিম্পলি এখান থেকে অন করবে। তো বন্ধুরা, অন করে তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবে। ব্যাকে করার পর আবার একবার সেট এজ রিংটোনে তোমরা সিম্পলি টাচ করবে। টাচ করার পর তো বন্ধুরা একটুক্ষণ ওয়েট করবে। তো বন্ধুরা, এখন রিংটোনটা সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এখানে রিংটোনে সেট করো, তো সেট রিংটোনে টাচ করবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার এখন রিংটোনটা সেট হয়ে গেছে। আমার এখানে নোটিফিকেশান ওপরে নোটিফিকেশান আছে, সেটা নোটিফিকেশান বারে আমাদের দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এরকম করে তোমরা খুব সুন্দর রিংটোন বা অ্যালার্ম। তো অ্যালার্ম কীরকম সেট করবে, তো সিম্পলি এখান থেকে অ্যালার্মে টাচ করবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অ্যালার্ম আছে, অ্যালার্ম রিংটোন। তো সিম্পলি এখানে টাচ করবে। টাচ করার পর ওয়েট করবে। তো বন্ধুরা, দেখতে পাবে অ্যালার্মও এখান থেকে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম করে তোমরা খুব সুন্দর রিংটোন বা খুব সুন্দর যারা রিংটোন লাভার না, তাদের এখানে এই অ্যাপ্লিকেশানটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এবার তোমাদের অ্যাপটা কী করে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওর ডেসক্রিপশানে এই অ্যাপটার লিঙ্ক থাকবে, তোমরা সিম্পলি সেখান থেকে ডাউনলোড করে নিও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, টেকনিক্যাল সোবন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, শেষ করছি আজকের ভিডিও।